পাখিটার কথা বলি যে কারণ আমাদেরও ডানা কাটা। কখনো কি আকাশের দিকে তাকিয়ে ডানা মেলতে ইচ্ছে করেছে? মুক্ত পাখির মতো দিগন্তে ভেসে ভেসে হয়তো করেছে, কিন্তু বাস্তবতা এসে ডানা কেটে দেয়। কফিল আহমেদের গানের এই প্রথম লাইনটি যেন সেই না বলা বেদনার প্রতিধ্বনি। পাখিটার কথা বলি যে কারণ আমাদেরও ডানা কাটা। আর এটা ওটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান। এরপর কবি বলেছেন গরুর কথা। গরুটার কথা বলি যে কারণ আমাদেরও চোখ বাঁকা। এই চোখ বাঁকা শুধু দেখার ভুল নয়, এ যেন জীবনের প্রতি এক বাঁকা চাহনি, নিয়তির কাছে আত্মসমর্পণ করা এক দৃষ্টি। এই গানের মাঝে বারবার একটি নাম ফিরে আসে, মাসানোবু ফুকুওকা। কে এই মানুষটি? তিনি জাপানের এক কৃষি দার্শনিক, যিনি প্রকৃতির মাঝে সহজভাবে বেঁচে থাকার কথা বলেছেন। তার দর্শন কিছু না করার কৃষি, অর্থাৎ প্রকৃতি তার নিজস্ব নিয়মে ফসল ফলাবে। কফিল আহমেদের গানে বুফুকুওকার নাম যেন এক মুক্তির মন্ত্র। যখন আপনার ডানা কাটা, চোখ বাঁকা, তখন প্রকৃতির এই সহজ পথে ফিরে যাওয়ার আহ্বান মনে আশার সঞ্চার করে। অবশেষে কবি গেয়ে ওঠেন, ডানা ঝাপটায় ডানা ঝাপটায় ডাকি লাল মোরগের ডাকটা। খাঁচাবন্দি মোরগটা যেমন ডানা ঝাপটাতে ঝাপটাতে মাথা উঁচু করে তবু ডাকে, তেমনি জীবনের সব বাধা আর সীমাবদ্ধতা সত্ত্বেও ভেতরের প্রাণশক্তি একদিন ঠিক জেগে উঠবে, নতুন করে বাঁচার ডাক দেবে। এই গান সেই আশার কথাই শোনায়, প্রকৃতির কাছে ফিরে যাওয়ার, সরল জীবনের পথে চলার। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।